আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্লগিং স্টার্ট করলাম, কারণ জুবাইর ফোন দিছে, ফজরের পর জুবাইর ফোন দিছে যে আজকে নাকি মিরপুরে হাট বসছে, সাপ্তাহিক হাট, ফ্রাইডেতে বসে। সো আমি বললাম কিসের হাট? মিরপুরে তো জীবনে আমি হাট টাটে যাইনি। বলে কি পাখির হাট? আমি পাখির আবার হাট হয়? ও বলে যে হ্যাঁ, তুমি গেলেই বুঝবা। তো আমরা এখন এই যে এসে বললাম, অলরেডি মিরপুরের হাটে এসে বসি। আমার আসলে একটা অনেকদিন ধরে একটা ব্লু রিংটেল, একটা ব্লু রিং নেট, আই গেস নামটা আমি অনেক কনফিউজিং আর কি, বার্ডস এর নেম নিয়ে কনফিউজ। তো ব্লু রিং নেট বলে না, ব্লু রিং নেট নিয়ে ওই পাখিটা খুঁজতে আসছি। যদি পেয়ে যায় বা দামে বনে যায়, অবভিয়াসলি কিনে ফেলবো আর আপনাদের ওই ব্লগটা দেখবো। আর এছাড়া আসেন আমরা দেখি কি কি বার্ডস এখানে পাওয়া যায়। সো লেটস হেড স্ট্রেট ইনটু দ্য, মানে হাট বল না যাই বলে আসেন। আজকে আমাদের সাথে আছে পাবেল। কিরে পাবেল, তুমি এখন আইসক্রিম খাবা? এত সকাল সকাল আইসক্রিম? ঘুম থেকে উঠে ভালো লাগতেছে না। ঘুম থেকে উঠে ভালো লাগতেছে না তোমার? তুমি এভাবে কথা বলছো কেন? কিভাবে বলবো? আর এই যে দেখেন সামনে এই যে কি রাফি, তুমি এখানে কি করো? ওয়ালাইকুম আসসালাম। এটা কি তুমি কিনছো? এটা তুমি পার্সিয়ান বা পার্সিয়ান কি এটা? ক্যাট? এই দুটা জোড়া বিক্রি করবো ভাই। কত কত কিনছো তুমি এটা? 5 লাখ। 5 লাখ টাকা বেচবা তুমি? বেচবা না কিনবা? আমি তো শিওর না। কিনছি 8 লাখ দিয়ে, বেচবো 5 লাখ। কিনছো 8 লাখ, বেচবা 5 লাখ? ভাই লেটস গো। আমরা পাখি দেখতে আসি, পাখি দেখি। অনেকজন দেখেন এখান থেকে কিনে কিনে নিয়ে যাচ্ছে এখনই। তো হাট বসে গেছে যে ফার্স্টে, এখানে একটা ছোট একটা স্টল দেখা যাচ্ছে এখানে। পাখিদের কিচির মিচির। আরে এখানে দেখি একটা ছোট বাবুকে দেখতেছি। ভাইয়া তোমার নাম কি? মমি। মোমেন, তুমি কি এই যে পাখিগুলা সেল করতেছো? তুমি পাখিগুলোর নাম জানো? এই পাখিকে কি বলে? এটাকে বলে অ্যালবিনো। অ্যালবিনো। এটার দাম কত? এটার দাম চাচ্ছি 800 টাকা একদম। জোড়া নাকি সিঙ্গেল? জোড়া জোড়া। জোড়া 800 টাকা। আর এগুলা কি কি বলে? কোকাটেল। জি জি। এটার দাম কত? 7,000 টাকা। 7,000 জোড়া? একদম 6,000 এর দিয়ে দিবো। একদম 6,000 হলে দিয়ে দিবে গাইস। আর এটার মধ্যে কি? এটার মধ্যে বাচ্চা। বাচ্চা দেখো, যুগের একটা ফুটছে মনে হয়। আরেকটা কি ফুটবে? আরো ফুটবে। আরো ফুটবে। আর এটার নাম কি ভাইয়া? লাভবান। লাভ বার্ড। এটা কত করে? রেড আই। এটা এটা 7,000 টাকা। 7,000। আর এটা? আর এটাও একই দাম, 1,000। সেম সেম? না না, এটার দাম 1,000। আর এটার দাম? এটার দাম 7,000। এটার দাম 7, এটার দাম 1,000। 1। আর নিচের এগুলা কি বলে? বাজিকা। জি। এটার দাম কত? এগুলোর দাম 700 টাকা পিস। 700 টাকা পিস। আর এগুলো তোমার? 600 হলে দিয়ে দিই। ভাই আপনার এগুলো? ভাই এটারে কি বলে? কোনটা? এটা কোকাটেল ভাই, এক এক জাত। ও আচ্ছা, এগুলা মানে কোনটা কি জাত? এটা হলো ক্রিম ফেস। ক্রিম ফেস। হ্যাঁ। আর এটা? এটা হলো চিনামন। চিনামন। জি। আর এগুলি? এটা হলো লুটিনো পাল। রুটিনো পাল। এটা হলো শুধু লুটিনো, এটা হলো ট্যাম করা। এটা আপনি টেম করা মানে হাতে নিতে পারবো? হ্যাঁ, এটা হাতে নিয়ে পালতে পারবেন। উড়ে যাবে না? এটা উড়ে ফিতা লাগাইতে হবে আর কি। ও, হাতে নিয়ে রাখছে টেম করা। কিছু করে? হ্যাঁ, টেম করা। টেম করা, এটা মুখের থেকেও খায়। ও তাও রিস্ক হয়ে যায় তো, ওই জন্য ছাড়ি না। হ্যাঁ, না না ভাই, ছাড়া বাসা লাগে। হলে ছাড়া যায়। হ্যাঁ হ্যাঁ। কত এটা? মানে এগুলা কি বিভিন্ন বিভিন্ন দামের? হ্যাঁ, এটা হলো 4,000 টাকা। 4,000। আর এগুলা? আর এটা হলো 2,000 টাকা। 2,000। আর এটা? আর এটা হলো 5,000 টাকা। 5,000। ক্রিম ফেসটা সবচেয়ে দাম বেশি। হ্যাঁ। আর এটা? এটা কিন্তু একটু বাচ্চা আর কি, তাই 5,000। আর নাহলে রানিং গুলো আরো বেশি দাম হইতো। এটা বড় হলে আরো দাম বেশি হবে। হ্যাঁ। আর এটা হলো লুটিনো পাল, এটা 3,000 টাকা। রুটিনো পাল 3,000। আর এগুলো তো ককটেল, এগুলো ছোট। এগুলো হলো, এটা হলো গ্রে পেয়ার। গ্রে পেয়ার। আচ্ছা, এটা হলো 3,500 টাকা পেয়ার। পেয়ার 3500। আর এটা এটা? হলো হোয়াইট ফেস। হোয়াইট ফেস। এটা 1,800 টাকা। 1,800 টাকা। আর এগুলি? এখানে বাজিকার 600 টাকা জোড়া। জোড়া? যে কোনো জোড়া একদম? হ্যাঁ। আর এখানে আছে জেপি ব্রিডিং পেয়ার। এটা দিয়ে কি ব্রিড করানো যায়? হ্যাঁ, ব্রিড করেন যায়। এটা হলো নিলে 2,500 টাকা রাখতে পারবো। 2,500 টাকা। আর লাভবার আছে এখানে, এই একটা পেয়ার, এটা 4,000।
এই পেয়ারটা 4000। সুন্দর আছে, নাও নিয়ে নাও। ইউটিউব পেজ আছে? জি জি ইউটিউব, ঠিক আছে। আপনার নাম্বার বা নাম জি, বলে জি। দেন। আমার নাম মোহাম্মদ মানিক হাসান। আমার নাম্বার হলো 0177530039 আপনাকে লাস্ট মাথায় আসলে পাওয়া যাবে না, জি। সবসময় কি এখানেই আমার বসেন? লোকেশন মোহাম্মদপুর। যে কোনো পাখি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া। পাখি এটা এটা কি কি জাতের পাখি এটা? লোটিনো। এটা কত করে? খাঁচা সহ 1500। আর এটা সেম? এটা বাচ্চা সহ? বাচ্চা আছে দেখো। ও আবার ডিমও আছে। Right. মানে পুরা খাঁচাটাই হচ্ছে 1500। আচ্ছা পুরা সেটা 1500 সেম এগুলা না সব? আর এটা অ্যালবিনো। অ্যালবিনো কত করে? অ্যালবিনোর প্রাইস হচ্ছে খাঁচা সহ 1200 টাকা জোড়া 1200। ডিম আছে। আর এটা লাভবার্ড। লাভবার্ড কত করে? 5500 জোড়া। নিচেটা 600 টাকা বাজরিগার। আর এগুলা 500 টাকা জোড়া। আর এটা লাভবার্ড, এটা 6000। আর এটা 5500। ও ভাই, পাখির দাম অনেক হিউজ। আমি জানতাম না যে পাখির দাম এত হয়। ভাই জানো এটা কি? কি এটা? ইংলিশ বাজিকার। এটা বাজিকারের একটা জাত, বড় হয়, বড় জাত এটা। সাইজ অনেক বড় হয়। ভাই এটার দাম কত? 3000 জোড়া। জোড়া 3000, বাট নর্মাল বাজরিকার হয় 500-600 টাকা না? ভাই এটাকে কি বার্ড বলে? এটা কি বার্ড বলে? সানকোনো। এটাকে টেম বার্ড? হ্যাঁ টেম বার্ড। এটা হ্যান্ড ফিডিং করতে হয়। হ্যান্ড ফিডিং করে এটাকে টেম করলে কি এরা সব কথা শুনতে হয়? সব কথা শুনতে হয়। তারপর এই যে খালি এটা কত হবে না? এটা কত হবে না? যেটা বলতো ওটাই করবে। এটার কালার এটা থেকে এটার কালার ভালো হয়। এটা থেকে এটার কালার ভালো হয়। বেটার হবে এটা। বেটার হবে এগুলা। এগুলা এটা 16000 চাচ্ছি, এটা 14000। আর বড়টা? বড়টা 17000 চাচ্ছি। বড়টা 17000 চাচ্ছি। বড়টা 17000 চাচ্ছি। এগুলো টেম দুইটাই তো, এগুলো টেম দুইটাই তো টেম করা যাবে না? হ্যান্ড ফিডিং। নামটা কি? নাম্বার 01782919263। থ্যাংক ইউ স্যার। সালাম আলাইকুম ভাইয়া। এগুলা কি বাচ্চা দেখা যাচ্ছে? এগুলো এগুলো হ্যান্ডফিড বাচ্চা। হ্যান্ডফিড। এগুলা কি টেম করা যাবে? হ্যাঁ, টেম করা যাবে। এই যে কি জাতের? এখানে অ্যালবিনো আছে, তারপর সিনামন আছে, পাইড আছে। আচ্ছা আচ্ছা। এগুলো কত করে এক একটা? এখানে 1500 টাকা থেকে শুরু, 2500 টাকা পর্যন্ত আছে। 1500 থেকে 2500-র মধ্যে। যেমন এই গেরেগুলা নিলে 1500 টাকা পিস, আর এটা এগুলা নিলে 1800 টাকা পিস, 1800। এটাও 1800 টাকা পিস। এটা নিলে 2500 টাকা, এটা ভিপাই। ও আচ্ছা, এটা জাত ডিফারেন্ট। তারপরে অ্যালবিনো এটা নিলে 3000 টাকা। অ্যালবিনো এটা নিলে 3000 বাচ্চাগুলা। আর এগুলাকে কি বলে? এগুলো জাবা বলে। জাবা। এগুলা কত করে? জাবা এগুলো 1800 টাকা পেয়ার, জোড়া 1800। আর এটা? এটা 1200 টাকা পেয়ার। এটার নাম? এটার নাম হইতেছে ডায়মন্ড ঘুঘু। ডায়মন্ড ঘুঘু। আচ্ছা। আর এগুলা তো ককাটেল। আর এটা বাজরিগার, লাভ বার্ড। হ্যাঁ, অনেক রকমের পাখি আছে। এটা কি ভাইয়া? এটাও লাভ বার্ড? এটা কি? কুনুর। এটা কত করে? 6500 টাকা জোড়া। এটা একই? এটা 5000 টাকা জোড়া। 6500। 3500 টাকা। 3500। এখানে এক জোড়া আছে 6500 টাকা। এই যে এই দুইটা? হ্যাঁ, ওই দুটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওইটা নিলে 4000 টাকা। এটা নিলে 4000। আর লাস্টের এটা?
এটা হলো আপনার ইংলিশ বাজিগার। ইংলিশ বাজিগার, নরমাল বাজিগারের থেকে বড় হয় যেগুলো। নরমাল থেকে বড় এটা। এটা কত? এটা জোড়া নিলে 2000 টাকা রাখা যাবে। জোড়া 2000। আর এটাও তো লাভ বার্ড? না, এটা কোন? এটাও কোন? আচ্ছা, ওগুলো কোন? আচ্ছা, এটা কত? এটা হ্যাঁ 7000 টাকা। আর ককাটেলটা? ককাটেলটা 10000 টাকা জোড়া। এটা 10000 নিলে 5500 টাকা। এটা 5500, এটা 10000। কেন দাম চেঞ্জ কেন? এটা এলবিনো। ও এটা লোটন। আর এটা এলবিনো। এলবিনো, এলবিনোর দাম বেশি। তো ভাই আপনার নাম আর নাম্বারটা? নাম্বার 01721 882845। নাম? মোহাম্মদ বাবু। নাম। এখানে আছে সব রকমের পাখি পেয়ে যাবে, তো এখানে আসবেন আপনারা। আর এটার কত জানি বলছিলেন? এটা পার্ল একদম 3500 টাকা। এটা 3500 টাকা একদম পার্ল। আচ্ছা, ওকে ভাইয়া, গেলাম। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এটা কি বার্ড? এটা সানকোনো। এটা কত যাচ্ছেন? এটা 14000। এটা কি করা, টেম করা? সুপার। এটা ধরা যাবে? হ্যাঁ, অবশ্যই হাতি আছে। ও, উড়ে যাবে না? আর এগুলো, এটা কত দাম? এটা এটা 14000। 14000। আর এটা এটা কি না? এটা ক্রিমিনো। ক্রিমিনো, এটা কত? এটা 12000 টাকা। 12000। আর এটা? এটা 14000। এটার নাম কি? এটা ব্লু রিং নেক। এটা কত? এটা 14000। 14000। ও, এটার মধ্যে এটাই সবচেয়ে দাম বেশি? না না, দাম বেশি এটা। দাম এটার বেশি। 14000। এটাও টেম করা? এটা হাফ টাইম। এটা হাফ টেম, তার মানে উড়ে যাওয়ার চান্স আছে। এটা কি ফিক্সড প্রাইস নাকি? এটার জন্য এটা ফিক্স। এটা কিছু কম রাখা যাবে। এটা কম রাখা যাবে? কত রাখা যাবে? এটা 500 টাকা কম রাখা যাবে। ভিডিও দেখে আসলে আপনাদের 500 টাকা কম রাখবে। ভাই আপনার নামটা? মোহাম্মদ আরিফ। মোহাম্মদ আরিফ। নাম্বার? 0912 01912 7846 7846 78। 7। এই লাগছে ম্যান ভাইয়া, থ্যাংক ইউ। তো গাইস দেখেন, এই যে এখানে কত সুন্দর সুন্দর বার্ডস, ডিফারেন্ট ব্রিডস এর। ভাই এটার নাম কি? গোল্ডেন প্রিন্স। এটা, এগুলো তো বিভিন্ন বিভিন্ন জাতের, বিভিন্ন প্রাইস। এখানে জোড়া কতগুলো, মানে পেয়ার কত করে এগুলা? যেরকম গ্রিন জোড়া 4000, গ্রিন দুইটা 4000, ইয়েলো জোড়া 4000, ইয়েলো গুলা 4000, সিলভার জোড়া 5000, সিলভার গুলো আবার বেশি 5। আর ওই যে ব্লু যেগুলো হ্যাঁ, বেশি, এগুলো 6000। এগুলো 6000। এত ছোট পাখি এত দাম, দেখছেন ভিউয়ার্স কত দাম এগুলির। আর দেখতেও কিন্তু অনেক ইউনিক আর সুন্দর। আর এগুলো ভাইয়া, এই যে এগুলো ভাই বেঙ্গলি ফ্রেন্স বলে, এগুলো 400 টাকা 500 টাকা জোড়া। মানে এগুলো একটু লো রেঞ্জের মধ্যে আছে। আর এটা, এটা জোড়া 500 টাকা। এটার নাম কি? এগুলো গ্লোরিয়ান ফ্রেন্স, একই পাশে সেমি আর কি। ব্লু গোল্ডেন। আর এটা টেম, এটা টেম করা। এটা কত? 6000 টাকা। 6000 টাকা। এটা কি হাফ টেম? ফুল টেম? মানুষ দিকে ভয় পাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, বাজারে আছে তো, এই যে কম দিয়ে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হাজার টাকা সস্তা। আর এটা এগুলো ডায়মন্ড আর ঘুঘু বলে, ঘুঘু পাখি। ডায়মন্ড ঘুঘু। আচ্ছা, এটা কত করে এগুলো পেয়ার? এটা পেয়ার 900 টাকা। পেয়ার 900 টাকা করে। নাইস। আর এগুলো? ব্ল্যাক পাউডার গুলো আপনার গ্রিন ফিশার আপনার 4000 টাকা জোড়া, আর ইয়েলো ফিশার 500 টাকা জোড়া। ইয়েলোটার দাম বেশি, ইয়েলো ফিশার। ওকে। আর এগুলো হচ্ছে বাজিগার, এগুলো 700 টাকা জোড়া। 700 টাকা পেয়ার। আচ্ছা জি ভাইয়া, থ্যাংক ইউ। আপনার নাম আর নাম্বারটা? আমার নাম আরিফ, মিরপুর 1, 09 09 57 57 62 62 3005। 3005। আসসালামু আলাইকুম ভাইয়া। তো গাইস, এখানে আরো ইউনিক কিছু বার্ডস দেখতেছি। ভাই এটার নাম কি? কুলুন। এটা এটা পাইনাপেল। আচ্ছা, এটার পেয়ার কত? 11000 টাকা। আর এই যে ব্লু 38000 পেয়ার, তার মানে একটা 19,000 করে। সেই দেখতে উঠালাম, সেই লাগতেছে। ব্লু ব্লু রিং নেট এটা। ও, আর এগুলো পার পিস 2500 করে। আর এগুলো 16,000 টাকা, 400 টাকা। 16,000 টাকা, এটা 400 টাকা করে।
আর এগুলা 5,500। আর এগুলা 5,000 টাকা জোড়া। আর এটা 2,500 করে। এগুলো সব আপনারই না? আপনার নাম আর নাম্বার সাথে যদি একটু বলছেন। 019 111 0 5 ওকে, থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া। এখানে কিছু প্যাকেজ দেখতে পাচ্ছি। এটা কি মানে ফুল সেট? এটার নাম কি? ক্লাসিক বাস। এটা আচ্ছা, এটা কত সেটটা? 1300 টাকা। কয়টা থাকে? 3টা থাকে। আর এটা? 3টে বেবি আছে। এটাতে 4টা বেবি আছে আর 4টা বেবি। এটা? আর এটা হলো রেড আই। রেড আই একটা বাচ্চা এলবিও, 3টা বাচ্চা লটিনো। ও এর দাম 3500 টাকা। 3500 টাকা। এটা ভালো অফার ছিল। আর এখানে সব আপনার এটা কত? এই যে এটা হচ্ছে আপনার 700 টাকা জোড়া ডায়মন্ড। আর এটা 800 টাকা। আর এগুলো 2,200 ডিফারেন্ট দামে আর কি, কালার অনুযায়ী আর কি দাম আর কি। তো গাইস হিয়ার ইজ আ ইয়েলো। ভাই এটার নামটা কি জানি আবার বলছিলেন? এটা ইয়েলো রিংনেট। ইয়েলো রিংনেট না? এটা ইসে, ও সুন্দর আছে তো। এটা লুটিনো কি জানি বললেন? লুটিনো। আচ্ছা, এটার দাম কত? এটার দাম 15,000 টাকা। 15,000। এটা কি ফুল টেম? ফুল ডে। ফুল টেম। তো এটা 15,000 টাকা। বাচ্চা সহ বাচ্চা সহ আছে। বাচ্চা সহ আছে। এটার প্রাইস 12,000 টাকা। আর শুধু বাচ্চা নিলে বাচ্চাও দেওয়া যাবে। শুধু বাচ্চা দাও? হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে। আর টিয়ার জোড়া পড়বে আপনার 3,500 টাকা। টিয়ার জোড়া 3,500। হ্যাঁ, 3,500 টাকা। আর অ্যালবিনো এটা পড়বে আপনার 15,000 টাকা। আইডিয়া নাম্বার 0404 2599। 25 থ্যাংক ইউ। তো গাইস আজকে আমরা পুরো পাখির হাটটা ঘুরলাম অ্যান্ড সবকিছু ডিফারেন্ট টাইপস অফ বার্ডস ডিসকভার করলাম। আমি জানতামও না। এই যে রাফি আমাকে নামগুলো শিখাইছে, আর পাবেল হচ্ছে আমার খালি দুষ্টামি করছে আমার সাথে আজকে। তো কি একটা জিনিস দেখবেন যে এখানে সবার হাতে ড্রিঙ্ক আছে, জুয়া আছে, কিন্তু পাবেলের কাছে নাই। কারণ ওই আমরা নিতে আমরা ওই সাইডে ঘুরতে আমরা শেষ রাক্ষস কেমন রাক্ষস একটা নেই শেষ করে ফেলছে মিয়া। আর এই দিবস মাসে খাবো না। যে গরম। আমি আর এখানে কয়েকটা বার্ডস আমি লাইফের ফার্স্ট আমি হাতে নিয়েছি টেম করা, যেগুলি ভালোই লাগলো ইনশাল্লাহ। আর হচ্ছে আমি হচ্ছে কি জানি ব্লু নাইট কি জানি, আরে ভুলে গেছি ও ব্লু রিং নেট। আচ্ছা ওটা খুঁজতেছিলাম, বাট ওটার প্রাইসেস নাকি অনেক এক্সট্রিম ছিল। জুবাইর বললো যে অনেক হাই ছিল, যে সবাই 19, 18, 17 এরকম চাচ্ছিল, বাট ও বলতেছিল এটুগুলা 14-এর মাঝে নাকি পাওয়া যায়। সো হয়তো এখানে কাস্টমার্স বেশি হয়ে গেছে, এটার জন্য আই গেস প্রাইসেস বেশি। সো আজকে আমি কিনতে পারলাম না বার্ডটা। সো নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ যদি বার্ডের এখানে আসি অবশ্যই কেনা ট্রাই করবো। সো টিল দ্যাট বাই বাই।